হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই উপকারী একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে এসেছি। যেহেতু শীতকাল একদম চলে এসেছে, আমাদের সবার উচিত আমাদের স্কিনের প্রতি বিশেষ যত্ন নেওয়া। আমরা সবাই জানি স্কিন হচ্ছে শীতকালে একটু ড্রাই হয়ে যায়, একটু ডাল দেখায়। সো এই ডালনেস এবং ডিহাইড্রেশন থেকে বের হওয়ার জন্য আমরা আসলে স্কিনে নানা ধরনের ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে থাকি, লোশন অ্যাপ্লাই করে থাকি। তো আমাদের ফেসের স্কিনের জন্য আমরা কী অ্যাপ্লাই করি? আমি আজকে যে রিভিউটি দিব সেটা হচ্ছে নেচার রিপাবলিকের অ্যালোভেরা জেল। তো এই অ্যালোভেরা জেলটি হচ্ছে সুথিং জেল। নেচার রিপাবলিক হচ্ছে একটা কোরিয়ান কোম্পানি, আপনারা সবাই হয়তো জানেন এটা, এবং অনেকেই হয়তো এটা ইউজ করেছেন। আমি এই অ্যালোভেরা জেলটি 12 মাসই ইউজ করি, অর্থাৎ এটা আপনি যে হচ্ছে গ্রীষ্মকালে যেভাবে ইউজ করতে পারবেন শীতকালেও সেম, মানে একইভাবে ইফেক্টিভ। এবং এটা ইউজ করার একটা সুবিধা হচ্ছে এটা একদম ফ্রাগ্রেন্স ফ্রি, তারপর কালার ফ্রি, এবং এটা ইউজ করলে আপনি হচ্ছে 20 সেকেন্ড ওয়েট করলে আপনার মুখে এটা একদম সেট হয়ে যাবে। মানে এটার যে স্টিকিনেসটা সেটা আর দেখা যাবে না, স্কিনটা একটু গ্লো করবে, লাইক হচ্ছে মানে আপনাকে একটু শাইন দিবে স্কিনে, এবং ময়শ্চারাইজ থাকবে। এখন এই নেচার রিপাবলিক প্রোডাক্টটি আপনি কোথায় পাবেন, কীভাবে পাবেন? আমি অবশ্যই বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপ থেকে নিয়েছি, পেজ থেকে নিয়েছি, যারা হচ্ছে কোরিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যেখান থেকে নেন অথেন্টিক প্রোডাক্ট নিতে, কারণ আপনি হয়তো এই অথেন্টিক প্রোডাক্টটা নিয়ে সেম একটা নকল প্রোডাক্ট যদি নেন তাহলে আপনার স্কিনে হয়তো উল্টা আরও মানে খারাপ রিয়াকশন হতে পারে। সো চুজ করার সময় অবশ্যই সচেতন থাকবেন। আর এটা আপনি মানে ডাবল ক্লিনজিংয়ের পরে স্কিনটাকে হচ্ছে আপনি তাওয়াল দিয়ে মুছে তারপর হচ্ছে অ্যাপ্লাই করবেন। বিশেষ করে রাতে অ্যাপ্লাই করলে সকালে উঠে দেখবেন খুব সুন্দর একটা স্কিন পেয়েছেন। এটা আপনি ডে টাইম নাইট টাইম সবসময় ইউজ করতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।